এস মজুমদার কারোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম বলি? সুজাতা সিংহ। তো উনি অসুস্থ দীর্ঘ প্রায় 5 বছর। 5 বছর পর্যন্ত ওনার উনি বসা থেকে উঠতে পারে না। পা দুটোটা অবশ হয়ে গেছে, একেবারে অবশ। মাথা থেকে নিচের অংশ অবশ। অবশ। আপনারা বলেন তো আপনারা কোথায় কোথায় দেখাইছেন? আমরা প্রথমত কুমিল্লা শহরে কয়েকটা হাসপাতালে করে নিয়ে আমি ঘুরেফেরা করছি, ডাক্তার দেখাইছি না হলে 7-8 জন কুমিল্লা শহরে। তার আগে লাকসামে দেখাইছি কয়েকজন ডাক্তার। লাকসাম থেকে আবার কুমিল্লা শহরে আসলাম, টাওয়ারে দেখালাম, টাওয়ার সেন্টারে দেখালাম, মুনে দেখাইলাম। তারপরে এদিকে গ্রামীণ ফোনের অপোজিটে একটা ইয়ে আছে, সম্ভবত কুমিল্লার বাইরে। তারপরে মিডল্যান্ডের একজন ব্যথা বিশেষজ্ঞ ডাক্তার, উনি আমাদেরকে রেফার করছে নিউরোসায়েন্স হসপিটাল আগারগাঁও। ওইখানে যাওয়ার পর তারা পরীক্ষা নিরীক্ষা করার পরে তারা বলছে যে প্রথমত বংশগত সমস্যা। পরে বলতেছে যে আমরা বিভিন্ন রকমের কথাবার্তা বলার পর তারা বলতেছে হয়তো ওনার দিয়ে শুরু। আমরা বলছি তার বংশে কোনো সমস্যা নেই, তার বাবা মা বোন আরো 2 জন আছে, তারা সুস্থ সুন্দর। বললাম যে তো এখন তারপরেও ডাক্তাররা আমরা বলতেছে হয়তো তাকে দিয়ে সমস্যাটা শুরু হয়েছে। কিন্তু তারপরেও আমি কিন্তু তাদের যে কথাবার্তা এগুলো এতটা বিশ্বাস করতাম না। কিন্তু তারপরেও আমি ভিতরে অনেক চেষ্টা করছি বাইরে নেওয়ার জন্য। দেখা গেছে এমন এক সময় আমি তো আমার বাগিনার সমর আপনার এখানে আসছে, ফেসবুকে যখন আমি এই বিষয়টা দেখলাম যে মামা, সে আমার শেয়ার করছে আমার তো অবস্থা বেশি খারাপ। তখন সে বললো যে আমি তো কুমিল্লা রেস করছে, এমন এমন জায়গায় এক ডাক্তার আছে, ওনার কাছে গেছে, এখন মোটামুটি না, সে অলরেডি খুব ভালো হয়ে গেছে। তারপরও অনেক চিন্তা ভাবনা করার পরে শেষে আবার তারে কল দিলাম। কল দেওয়ার পরে সে সমরে আপনার ঠিকানাটা দিছে, দেওয়ার পরে এখন আমরা এখানে আসলাম, ওটা নিয়ে আসলাম। এখন মোটামুটি আজকে সহ আমরা 3 দিন আসলাম। এখন নিউরোসায়েন্স কি বলছে? ওনার চিকিৎসা হবে না। নিউরোসায়েন্স বলছে বিশ্বের কোথাও চিকিৎসা নাই, বিশ্বের কোথাও এই রোগের চিকিৎসা নেই। কিন্তু তারপরে আমরা একটা এম নিয়েছিলাম ইন্ডিয়া নিব, কিন্তু ভাগ্যের সমরের কারণে হয়তো আপনার এখানে আসছি। এখন আপনার এখানে আসছি 3 দিনে সুস্থতা কতটুকু সে বলতে পারবে। আমার জানা মতে সে তো ভালো আছে বলতে কতটুকু? একটু শক্তি পাইতেছো, পায়ে একটু শক্তি পাইতেছো, হাঁটা চলা করতে এখন আর পড়ে যাও না। মানে আগে তো পড়ে যেতা, সামনের দিকে পড়তো না পিছিয়ে পড়তা? পিছনের দিকে পড়লে আগে মনে করেন কোনো কিছু হালকা টাচ লাগলে, কারো জুতার সাথে লাগলে, পায়ের সাথে লাগলে ধাম করে পড়ে যেত। এখন এই 3 দিনে মানে আমরা 2 দিন চিকিৎসা দিয়ে আমরা 2 দিন ছুটি দিছি। সে কিন্তু আগে অবশ্য বাপের কারণে তার যে শারীরিক সমস্যা, ব্যথা কোনো কিছু অনুভব করতো না। এখন কিন্তু আপনার এখানে আসার পরে তার ব্যথা অনুভব হচ্ছে, মানে ব্লাড চলাচল শুরু হইলে ব্যথা অনুভব হবে। এটা খুব স্বাভাবিক জিনিস। ব্লাড চলাচল শুরু হয়েছে, ওনার চিকিৎসা লাগবে অনেক দিন। আমরা বলি এই ধরনের রোগীদের চিকিৎসা অনেক দিন লাগে, কারণ এই সব রোগীরা শুরুতে আমাদের কাছে আসে না, আমাদের কাছে আস্তে আস্তে 3-4 বছর 5 বছর পরে আসে। তো সুতরাং এই কারণে ওনাদের চিকিৎসার সময় লাগে এবং এই দিনও বেশি লাগে। তো সেই বেশি লাগার অর্থে আমরা বলবো যারা এই সমস্যায় ভোগেন তারা চেষ্টা করে। আপনি একটু হাইটে দেখেন তো, এদিকে এই চেয়ারটাতে বসে তো, আস্তে বলবে, আস্তে। হ্যাঁ, উঠেন। আগে থেকে তাড়াতাড়ি উঠতে পারছেন? মানে আগে আরো থেকে অনেক সময় লাগতো, এখন সময়টা কম লাগছে, এই তো? আচ্ছা। তো এই 3 দিন চিকিৎসা দিচ্ছি, এতে আপনি খুশি তো? মানে যেটুকু উন্নতি হয়েছে? একটু মানে আগে ব্যথা বুঝতাম না যে ব্যথা করতো না করতো, এটা বুঝতেন না। হ্যাঁ, এখন খুশি কিনা? খুশি, ভালো হইলে আরো খুশি হবো। ভালো হইলে তো আমরা আরো বড় করে ভিডিও দিব। আচ্ছা, ঠিক আছে, খোদা হাফেজ।